অতি ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে বিপর্যস্ত পুরো চট্টগ্রাম। রাস্তা ডুবে যাওয়ায় চট্টগ্রামের সঙ্গে কক্সবাজার বান্দরবানের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। সব মিলিয়ে পুরো পার্বত্যাঞ্চলে বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। পাহাড় ধসের শঙ্কায় নিরাপদ স্থানে ছুটছেন বাসিন্দারা, ঠাঁই নিচ্ছেন আশ্রয় কেন্দ্রে। পরিস্থিতি মোকাবেলায় মাঠে নেমেছে সেনাবাহিনী। এই অবস্থায় চট্টগ্রামের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। টানা বৃষ্টিতে চরম দুর্ভোগ বিড়ম্বনায় দিন কাটছে পার্বত্য জনগোষ্ঠীর বাসিন্দাদের। ভেঙে গেছে বাঁধ, লোকালয়ে ঢুকছে বানের জল, ভাসছে গ্রামের পর গ্রাম, বন্ধ হয়ে গেছে সড়ক যোগাযোগ। কয়েকদিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন বিভিন্ন জনপদ, এক প্রকার অচলাবস্থা বান্দরবানের। গত কয়েকদিনের ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে বান্দরবান সদরের আর্মিপাড়া, বালাঘাট সড়ক, ইসলামপুর সহ সাঙ্গু নদী তীরবর্তী এলাকায় বিভিন্ন বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান প্লাবিত হয়েছে। কোমর পানি মারিয়ে যেন জীবন যুদ্ধে নেমেছেন এখানকার বাসিন্দারা। বান্দরবানের বন্যা, একই সঙ্গে পাহাড় ধসের বাস্তবতায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। পাহাড় ধস সহ ভেঙে পড়া সড়ক সংস্কারে মঙ্গলবার থেকেই কাজ শুরু করেছেন তারা। জোয়ারের পানিতে কক্সবাজারেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নতুন করে প্লাবিত হচ্ছে বিভিন্ন এলাকা। চট্টগ্রাম কক্সবাজার সড়ক ডুবে যাওয়ায় বন্ধ হয়ে গেছে যান চলাচল, যাতে চরম বিড়ম্বনায় পানিবন্দী মানুষ। হেঁটে আসছি, পানি একেবারে এই পর্যন্ত পানি। হ্যাঁ, সড়কটা কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের দোকানপাট, তারপরে বাসাবাড়ি সবগুলো ডুবে গেছে। আমরা এদিকে ভারী বৃষ্টিপাতে পাহাড় ধসের শঙ্কায় দিন কাটছে খাগড়াছড়ি ও রাঙামাটিবাসীর। খাগড়াছড়িতে পাহাড়ি ঢলে চেঙ্গি নদীর পানি বেড়ে 2 শতাধিক বাড়িঘর তলিয়ে গেছে, ডুবে গেছে কয়েকটি সংযোগ সড়ক। পানিবন্দী থাকায় নাওয়া খাওয়া যেন বন্ধ ভুক্তভোগী পরিবারগুলোর। এদিকে উজান থেকে নামছে পাহাড়ি ঢল। এরই মধ্যে প্লাবিত হয়েছে রাঙামাটির বরকল, বিলাইছড়ি, জুরাছড়ি, বাঘাইছড়ি ও রাজস্থলী উপজেলা। ডুবে গেছে এখানকার সড়ক, হাটবাজারও। পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং। যে কোনো সময় পাহাড় ধসে। ডেস্ক রিপোর্ট, নিউজ 24।